আসসালামু আলাইকুম, আমি তৌহিদুল ইসলাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নলেজবিডের আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো যারা ফানি ভিডিও নিয়ে কাজ করে তাদের জন্য এই ভিডিওটি কিন্তু অনেক উপকারী একটি ভিডিও হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো যে কিভাবে আপনারা ফানি ভিডিওর এভরিথিং যত সাউন্ড ইফেক্ট আছে আপনারা কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। তো আপনারা রীতিমধ্যে কিন্তু জানেন যে একটি ফানি ভিডিও তৈরি করলে কিন্তু আমাদের কিন্তু 1 থেকে 200 অধিকও লাগতে পারে ফানি যে ইফেক্টগুলি রয়েছে। সো এই যে সাউন্ড ইফেক্ট আপনারা এটি কোথা থেকে পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন ফ্রিতে, সো এই ভিডিওতে আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেন, আপনি যদি এই চ্যানেলে নতুন ভিজিটর আছেন এখানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলে ক্লিক করে দিন পরবর্তী নিত্য নতুন টেকনোলজি ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, থ্যাংক ইউ সো মাচ, ওয়েলকাম ব্যাক। তো বন্ধুরা, আমরা যারা ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটররা আছি, তো কেউ কিন্তু টেকনোলজি নিয়ে কাজ করে, কেউ বা ব্লগ এবং কেউ বা ফানি ভিডিও নিয়ে কাজ করে। সো আপনারা জানেন কিন্তু ফানি ভিডিও নিয়ে যদি কেউ কাজ করে সে কিন্তু রীতিমধ্যে কিন্তু অল্প দিনের ভিতরেই কিন্তু তার চ্যানেলটাকে বড় করতে পারে। কারণ ফানি ভিডিও কিন্তু এখনকার যুগের মানুষ কিন্তু সবাই দেখে থাকে। তো এই কারণে কিন্তু ফানি ভিডিও নিয়ে কাজ করলে ফানি ভালো ভালো ইফেক্ট ওখানে অ্যাড করতে হবে। সো আপনারা যদি একটি ইউটিউবের অর্থাৎ আপনারা যদি একটি টেকনোলজি ভিডিও তৈরি করেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে একটি মিউজিক অ্যাড করতে হয়। তো তাছাড়া কিন্তু আপনাদের কথাগুলি ফ্রেশ শোনা যায় না, বা আপনাদের কথাগুলো কিন্তু সেরকম ভালো শোনা যায় না। সো এই জন্যই কিন্তু, আর তাছাড়াও যদি আপনারা দেখে থাকেন যে যেমন ব্লগ ভিডিও করে, সো সেখানে কিন্তু দেখেন অনেক ধরনের মিউজিক কিন্তু তারা অ্যাড করে দেয়। সো তারপরে কিন্তু আসলে ফানি ভিডিও, সো ফানি ভিডিও যদি আপনারা তৈরি করেন, সো সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ভালো ভালো সাউন্ড ইফেক্ট যদি ওখানে সঠিক জায়গায় ব্যবহার করতে না পারেন, মানুষকে যদি হাসাতে না পারেন, তো তাহলে কিন্তু আপনাদের ভিডিওটি কেউ দেখবে না এবং আপনাদের চ্যানেলটিও কিন্তু কোনোদিনও বড় হবে না। সো এই কারণে আজকের এই ভিডিওটা পুরোপুরি আপনারা কন্টিনিউ করেন। সো কন্টিনিউ করলে আপনারা বুঝতে পারবেন যে আজকের ভিডিও থেকে আপনি 90 থেকে 100টার মতো যে সাউন্ড ইফেক্ট আছে, ফানি সাউন্ড ইফেক্ট, সো এটি কিন্তু আপনাদেরকে গিফট করব একদম সম্পূর্ণ ফ্রিতে। সো একটি কথা, যারা এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন বা এখনো সাবস্ক্রাইব করেননি, সো তারা ভিডিওর নিচে লাল যে সাবস্ক্রাইব বাটন আছে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, চলুন এবার দেখে নেওয়া যাক যে আসলে এই ফানি যে সাউন্ড ইফেক্টটি আছে এগুলো আপনারা কোথায় পাবেন। তো এটি কিন্তু সম্পূর্ণ আমি বিভিন্ন জায়গার থেকে ম্যানেজ করে কিন্তু একটি ফোল্ডার হিসেবে রেখে দিয়েছি। সো এই ফানি ইফেক্টগুলি যদি আপনারা ডাউনলোড করতে চান, তো সেক্ষেত্রে আমার এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে, সো কমেন্ট বক্সটা আপনারা চেক করবেন। ওখানে দেখবেন যে ফার্স্ট কমেন্টে কিন্তু আমি পিন করে দিয়ে দিব এটার লিঙ্ক। আপনারা সিম্পলি এটাকে একটি ক্লিক করার মাধ্যমে কিন্তু আপনাদের এসডি কার্ডে ডাউনলোড করে নিতে পারবেন এই ফানি যে সাউন্ড ইফেক্টগুলি আছে এটি সবগুলি। তো তারপরেই আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে সঠিক জায়গায় এই সাউন্ড ইফেক্টগুলি লাগিয়ে কিন্তু আপনার ভিডিওটাকে প্রফেশনাল একটি লুক দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওটি মানুষ দেখতে আগ্রহী হবে, মানুষ হাসাহাসি করবে। সো এই কারণেই কিন্তু আপনাদের চ্যানেলটি বড় হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে নলেজ ভিডিওর পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।